তুমি কি ভেবেছো যখন আমরা আঙুল টানি বা মোচড়াই তখন চটপট করে শব্দ হয়? আসলে আমাদের হাড়ের মাঝখানে জয়েন্ট থাকে। এই জয়েন্টের ভিতরে এক ধরনের আঠালো তরল থাকে যাকে সাইনোভিয়াল ফ্লুইড বলে। এই ফ্লুইডের কারণে হাড়গুলো স্মুথলি ভাবে নড়াচড়া করতে পারে এবং একে অপরের সাথে ঘর্ষণ খেয়ে ক্ষতিগ্রস্ত হয় না। কিন্তু যখন আমরা আঙুল টানি বা মোচড়াই তখন এই তরল একটু প্রসারিত বা লম্বা হয়, যার ফলে ছোট ছোট এয়ার বাবল তৈরি হয় এবং এই বাতাসের কণাগুলো ফেটে যাওয়ার ফলে চট করে শব্দ হয়। এজন্যই আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?